ঠিক কোন স্বভাবের কারণে পুরুষকে ভালোবাসায় ভরিয়ে দেয় মহিলারা? আপনিও কি ঠিক তেমন কেউ? তাহলে আজই জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। পুরুষ মানুষের জীবনে ভালোবাসার কমতি সহজে কিন্তু লক্ষ্য করা যায় না, কারণ মহিলাদের মন জয় করার রাস্তাটার সম্পর্কে আপনি এই ভিডিও থেকেই জানতে পারবেন। তাহলেই সেই মতো এগিয়ে চলবেন আপনারা। সম্পর্ক কিন্তু কোনো একটা তরল বিষয় নয়, এটি মানুষের কাছ থেকে ভালোবাসা আদায় করার কিন্তু বেশ একটা কঠিন কাজ। তবুও মানুষ ভালোবাসার সাগরে তলিয়ে যেতে চায়। সেই সাগরে ডুব দিলে যেন মিলবে তাদের মুক্তির স্বাদ। তাই চারিদিকে প্রেমের জোয়ারে ভেসে চলেছে বহু মানুষ। এবার ভালোবাসার জোয়ারে বা সাগরে নিজেকে ভাসিয়ে দিতে গেলে কিছু ভালো কাজ তো করতেই হবে, তবেই মানুষ নিজেকে সেই ভালোবাসার মধ্যে নিয়ে আসতে পারবে। আসলে মানুষের কিছু অভ্যাস থাকে যার মাধ্যমে অন্য ব্যক্তির সম্পর্কে আকর্ষিত হয়ে যায়, তবেই এগিয়ে চলে প্রেমের গাড়ি। এদিকে মহিলাদের ভালোবাসার পথে হাঁটতে কিন্তু তেমন কোনো সমস্যা হয় না, তবে এর উল্টো দিকে সমস্যা হয় কিন্তু পুরুষদের। কারণ পুরুষ মাত্রই ভালোবাসার সামনে দাঁড়িয়ে থাকা একটা বিশাল বড় দেওয়াল, যেন কোনো বিশাল বড় পাহাড় টপকিয়ে ভালোবাসার অন্দরমহলে প্রবেশ করতে হবে পুরুষদেরকে। তাই দেখবেন পুরুষদের মধ্যে সিঙ্গেল থাকার প্রবণতা কিন্তু অনেকটাই বেশি লক্ষ্য করা যায়। এটাও লক্ষ্য করবেন যে পুরুষ মানুষ নিজের ভুলের কারণেই এই সমস্যাগুলি বেশি লক্ষ্য করা যায় তাদের মধ্যে। তাই প্রতিটি পুরুষ মানুষকে অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে, তবেই আপনি সম্পর্কের দুনিয়ায় অনায়াসে চলতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক পুরুষের কোন চালচলনের কারণে মন প্রাণ তার সবটুকু দিয়ে দেয় মহিলারা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা কথা সবার প্রথমেই বলে রাখি, লাস্টের বিষয়টিকে কিন্তু ভুল করেও স্কিপ করবেন না, কারণ গুরুত্বপূর্ণ বিষয়টি হলো লাস্টের বিষয়টি। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং কোন জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নাম্বার 1, উপেক্ষা করা। অনেক পুরুষ মানুষের মধ্যেই এই স্বভাব থেকে থাকে। তারা সামনে থাকা সুন্দরীদের দেখেও উপেক্ষা করতে পারে। হয়তো মনে লাড্ডু ফুটছে, কিন্তু তাদের ব্যবহারে তা প্রকাশ পাওয়া কিন্তু খুবই কঠিন। এবার এই উপেক্ষা করার বিষয়টি মহিলারা খুবই পছন্দ করেন। তাদের মনে এই বিষয়টি অত্যন্ত সহজেই প্রবেশ করে যায়। তাই পুরুষেরা এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। নাম্বার 2, নজর। চোখে চোখে কথা হয়ে যায়। কিছু পুরুষের নজর কিন্তু ঠিক এমনই হয়, যা মহিলাদের আকর্ষণ করে তোলে। এই মানুষগুলির চাউনিকে বলা হয় কিলার লুক, আর এই চাউনিতেই মন দিয়ে ফেলেন অনেক মহিলারা। তাই এবার থেকে নিজেদের নজর বা চাউনি ঠিক করার বিষয়ে জোর দিন, তবেই নতুন সম্পর্কের মধ্যে অনায়াসে ঢুকতে পারবেন। তাই চিন্তা করার কোনো কারণ নেই। নাম্বার 3, ড্রেসিং সেন্স। প্রথমে দর্শনধারী, পরে না গুণ বিচার হবে। এই কথাটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একেবারেই সত্যি। আসলে আপনার ড্রেসিং সেন্স ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কথাই বলে দেয়। তাই সেই বিষয়টার দিকে অবশ্যই খেয়াল রাখা উচিত বলে মনে হয়। এক্ষেত্রে আপনি যদি এই বিষয়টার দিকে খেয়াল রাখতে পারেন, তবে অনায়াসে মহিলারা মন দিতে পারবে আপনাকে। নাম্বার 4, হাসাতে শিখুন। হাসি খুশি মানুষকে সকলেই পছন্দ করে। যে পুরুষ মানুষের সেন্স অফ হিউমার ভালো, সেই পুরুষ মানুষকে অনেকেই পছন্দ করেন। এক্ষেত্রে যেমন ধরুন ভীষণ গম্ভীর বা দুঃখের পরিস্থিতি, তাই মানুষগুলি এই পরিস্থিতিতে এমন কিছু কথা বলে থাকেন যেই কথাগুলি শুনলে সত্যিই মানুষকে হাসিয়ে দেয়। এবার সব জায়গাতেই এই ধরনের মানুষের কদর একটু বেশি থাকা দরকার। তাই প্রতিটি পুরুষ মানুষকে অবশ্যই এই বিষয়টি নিয়ে তৈরি থাকতে হবে।
বন্ধুরা, এই 5 নম্বর বিষয়টিকে কিন্তু একটু ভালো করেই গুরুত্ব দেবেন। নাম্বার 5, কথা। ঠিক করে কিন্তু কথা বলতে শিখতে হবে, কারণ আপনার কথা বলার স্টাইলেই বুঝিয়ে দেয় যে আপনি কিভাবে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে এমনভাবে কথা বলুন যাতে অপর দিকের মানুষটিকে ইমপ্রেস করে দিতে পারেন আপনি সহজেই। অপর দিকের মানুষটির মন প্রসন্ন করতে পারলেই কেল্লা ফতে করা সম্ভব। তাই এবার থেকে নিজেকে ঠিকমতো করে তৈরি করতে শিখুন। আমার প্রিয় বন্ধুরা, পুরো বিষয়টি আপনারা বুঝতে পারলেন তো? আর কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। লাইক, কমেন্ট, শেয়ার করতে তো মোটেও ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন ও ভালো থাকুন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করুন।